এই প্লেনটাতে আমরা কি কি পার্টস ব্যবহার করেছি সেটা নিয়ে আজকে বিস্তারিত বলবো। তো এখানে যদি আপনার পিছনের দিকে দেখেন, এইদিকে আমি একটা চাকা লাগিয়েছি, যেটা চাকাটা মুভমেন্ট করবে সার্ভো দ্বারা। তো তার পাশে একটা 1100 mAh ব্যাটারি ব্যবহার করেছি। আর এটা হচ্ছে একটা চাকা সেট, একসাথে 3টা চাকা সেট থাকে। এই চাকা সেটটা যদি আপনারা কিনতে চান, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, কিনতে পারবেন। তো তারপরে এদিক দিয়ে যদি দেখেন, এদিক দিয়ে একটা সার্ভো ব্যবহার করেছি, এদিক দিয়ে একটা সার্ভো ব্যবহার করেছি। মোট 3টা সার্ভো, একটা চাকার জন্য আর 2টা অ্যালোরন এলিভেটরের জন্য। তো পিছনে যদি দেখেন, তো এখানে একটা আমি 1400 কেভি ইম্যাক্স 2212 মডেলের মোটর ব্যবহার করেছি, আর একটা 8 ইঞ্চি প্রপেলার। তো এখানে যদি দেখেন, এখানে কিছু রাডার হর্ন ব্যবহার করেছি, পাশে পুশ রড, তারপর এদিকে রাডার হর্ন ব্যবহার করেছি। আর মাঝখানের দিকে যদি দেখেন, একটা রড ব্যবহার করেছি। এটা মূলত আমি একটা ওই যে বড় বড় বিদ্যমান যে ছাতি থাকে, তো ছাতিগুলো থেকে আমি এই শিকটা নিয়ে এখানে ব্যবহার করেছি। এটা অনেকটা ফ্লেক্সিবল, তো অনেকটা কাজের। তো এই হচ্ছে পুরোপুরি বিবরণ, এটাতে এই ব্যবহার করেছি। আর এটার সাথে আমি ব্যবহার করেছি একটা FXI6 ট্রান্সমিটার আর FXI6 রিসিভার। তো এই হলো পুরোপুরি প্লেনটার বিস্তারিত বর্ণনা। তো আপনারা যে সবগুলো পার্টস আপনারা যদি কিনতে চান, কিনতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে সবগুলো পার্টসেরই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা খুব সহজেই শুধুমাত্র অর্ডার করে দিবেন আর পেয়ে যাবেন। তো এই প্লেনটা আজকের এই ভিডিওতে পুরোপুরি দেখতে পারবেন, এই প্লেনটা কীভাবে বিল্ড করেছে, এটার সাথে কী কী প্রয়োজন হয়েছে। তো দেখতে থাকুন ভিডিও।